তাই তো সত্যি সত্যি না চল না আমরা বরং আসতে ভাই তাই চলো সত্যি হাই গো চলো চলো না বেহুলা তুমি অনেক বড় হয়ে গেছো কোথায় গেছিলে দূরে ভালো করে সব বাঘু আমি তো সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে ঘুরতে গিয়েছিলাম সারাদিন কি খেলাধুলা করলে হবে বেহুলা তুমি তো অনেক বড় হয়ে গেছো তোমাকে গোছল করিয়ে দিব আমি জান তার আগে আমি তোমাকে একটি কথা বলতে চাই বলো বেহুলা আয় সখী বলো সখী আমার তো অনেক ভালো লাগে আমি জানতে দেখি তাই নাকি তুই গিয়ে বল বল গিয়ে ঠিক আছে সখী আমি কি বলি ওকে রানীমা হ্যাঁ সখী বলো বেহুলা কি ওই শানু পাতার কাছে চাপ করতে যাবে না আমি কখনো ওই শানু পাতার কাছে চাপ করতে যেতে দেব না বল এত করে বললাম তাতে মা বিদায় দিচ্ছে না তুমি একটু ভালো করে বুঝিয়ে বলো ঠিক আছে তোকে দিয়ে কোনো কাজই হবে না তাই নাকি সখী আমি জান আমার মনে বড় সাজ জেগেছে সখীদেরকে নিয়ে ওই সারবান্ধা যাবো না বেহুলা আমি তোমাকে কখনো ওই শানবান্ধা ঘাটে গোসল করতে দেব না আর তুমি যদি আমাকে যেতে না দাও আমি কিন্তু তোমার সাথে কথাও বলবো না না বেহুলা আমি তোমাকে বাড়ি গোসল করে দেব গরম জলে গোসল করে দেব বেহুলা যেতে দেবে না তো? না কখনোই যেতে দেব না হাই গো,
আমাকে যেতে দাও। ঠিক আছে মা বেহুলা, ভাই তুমি ছিলা, এত করে যখন ভাই ছিলা, বলছো, মুখ দাঁড়ান ঠিক না আছে, যান। তুমি ওই নদী ঘাটে গোসল করতে যাও। ঠিক আছে আমি যাই, তার কি কথা? এই স্বামী যে তোমাকে কলসি খানা দিয়েছিল, সে কলসি খানা আমাকে দিতে হবে। না বেহুলা, আমি ওই কলসি খানা দিতে পারবো না। কিন্তু কেন? ওই কলসি খানা যে তোমার দাদু আমাকে দিয়েছিল, তাতে কি হয়েছে? ওই কলসি খানা যদি তুমি ভেঙে ফেলো, তাহলে যে ভাববো না মা, তুমি আমাকে নির্ভয় দিতে পারো। ঠিক আছে বেহুলা, তুমি কলসি খানা নিয়ে চলে যাও। ঠিক আছে মা। সখী, ভালো করে দেখে রাখিস আমার মা বেহুলাকে। সখী, সখী, আমি জানার কাছ থেকে অনেক কষ্ট করে বিদায় নিয়েছি। হ্যাঁ নিয়েছি তো। তাকে যেন কি বলেছিলাম? সারা মধ্যে কাটে যাবো। যাবো তো, কলসি খানা চুরি করতে বলেছিলাম, করেছিস? হ্যাঁ করে রেখেছি। নিয়ে আয় যা। ঠিক আছে সখী। তোমার আব্বা জানে সখী, আজকে কিন্তু জলের ঘাটে আমরা রাস্তা রাস্তা কিন্তু যাবো। সখী চল। চলো না তাড়াতাড়ি। ঠিক আছে সখী। জলের ঘাটে ভাসি